বন্ধুরা, আমরা সবাই জানি যে সূর্য পৃথিবীর থেকে 15 কোটি কিলোমিটার দূরে অবস্থিত একটা নক্ষত্র। সূর্যের অস্তিত্ব না থাকলে আজ হয়তো পৃথিবীতে কোনো ধরনের প্রাণের অস্তিত্ব থাকতো না। পৃথিবী থেকে সূর্যকে একটা ছোট এবং শান্ত হলুদ রঙের বলের মতো দেখতে লাগে, কিন্তু বাস্তবটা এর থেকে একেবারেই আলাদা। কারণ সূর্য এতটাই বড় যে এর মধ্যে আমাদের পৃথিবীর মতো 13 লক্ষ গ্রহ প্রবেশ করতে পারবে। সূর্য থেকে সবসময় কোটি কোটি পরমাণু এবং হাইড্রোজেন বোমের মতো এনার্জি মহাকাশের বাইরে বেরোতে থাকে, যেটার কেন্দ্রের ভেতরে নিউক্লিয়ার ফিউশন রিয়াকশনের কারণে তৈরি হয়ে থাকে, যার ফলে সূর্যের কেন্দ্রের তাপমাত্রা কয়েক কোটি ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায়, আর এর পৃষ্ঠতলের তাপমাত্রাও কয়েক হাজার ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়। তবে এটা তো কিছুই নয়, কারণ এর চারিদিকে একটা ঘন এবং জ্বলন্ত গ্যাসে ভরা বায়ুমণ্ডল আছে, যেখানে সবসময় বড় বড় তুফান চলতে থাকে। এই তুফানের গতি এবং এর মধ্যে উপস্থিত পার্টিকেলের এনার্জি এত বেশি হয় যে যদি আশেপাশের কোনো গ্রহের সামনে চলে আসে, তাহলে সেই গ্রহটা পুরোপুরি ধ্বংস হয়ে যাবে এবং জ্বলে ছাই হয়ে যাবে। এর একটা উদাহরণ হিসেবে আপনারা সূর্যের সামনে অবস্থিত বুধ গ্রহ এবং শুক্র গ্রহের কথা ভাবতে পারেন। এই দুটো গ্রহের তাপমাত্রা 400 ডিগ্রি সেলসিয়াসের থেকেও বেশি। শুধু তাই নয়, বর্তমানে মঙ্গল গ্রহের যেরকম অবস্থা, সেটাও এইসব সৌর তুফানের কারণেই হয়েছে। কারণ মঙ্গল গ্রহের কাছে পৃথিবীর মতো কোনো নিজস্ব ম্যাগনেটিক ফিল্ড উপস্থিত নেই, যেটা তাকে সূর্যের মধ্যে থাকা এই সমস্ত ভয়ানক তুফানের হাত থেকে রক্ষা করবে। কিন্তু বাস্তব এটাই যে পৃথিবীর কাছে নিজস্ব ম্যাগনেটিক ফিল্ড থাকার পরেও অনেক সময় সূর্য থেকে আগত এই ধরনের ভয়ঙ্কর সৌর তুফান পৃথিবীতে ধ্বংসাত্মক পরিস্থিতির সৃষ্টি করেছে। 1990 সালে এরকম একটা ঘটনা ঘটেছিল, যেখানে সূর্য থেকে আগত একটা বৃহৎ সৌর তুফানের সাথে পৃথিবীর সংঘর্ষ হয়েছিল, যা পৃথিবীতে উপস্থিত প্রায় সমস্ত ইলেকট্রনিক স্যাটেলাইটের অনেক ক্ষতি করেছিল, যার ফলে কয়েক বিলিয়ন ডলার লোকসান হয়েছিল এবং এর ফলে সম্পূর্ণ বিশ্বের কমিউনিকেশন সিস্টেমে প্রভাব পড়েছিল। সেই সময় মানুষ এত বেশি টেকনোলজির ব্যবহার করত না, যদিও বর্তমানে সময় তো বাচ্চাদের হাতেও মোবাইল দেখা যায়। বর্তমানে বিশ্বের সমস্ত কাজ ইন্টারনেটের মাধ্যমে হচ্ছে, পৃথিবীর কক্ষপথেও হাজার হাজার স্যাটেলাইট ঘুরছে। এই অবস্থায় যদি কোনো শক্তিশালী সৌর তুফান পৃথিবীর সাথে ধাক্কা খায়, তাহলে এর ফলে পৃথিবীতে ভীষণ ভয়ানক পরিস্থিতির সৃষ্টি হতে পারে, যা আমাদের থেকে ইন্টারনেট কানেকশন কেড়ে নিতে পারে। এই জন্য বিজ্ঞানীরা দীর্ঘদিন থেকেই সূর্য এবং সূর্যের থেকে উৎপন্ন এই সৌর তুফান সম্পর্কে গবেষণা করার ইচ্ছা প্রকাশ করেছেন, যাতে আমরা এই বিষয়টা বুঝতে পারি এবং ভবিষ্যতে এমন ধরনের বড় কোনো সৌর তুফানের হাত থেকে পৃথিবীকে রক্ষা করতে পারি। 2018 সালের 12 আগস্ট নাসা পার্কাস সোলার প্রোব নামের একটা স্পেসক্রাফট লঞ্চ করে, যার কাজ হলো সূর্যের একদম সামনে গিয়ে তার উপরে চলতে থাকা সৌর তুফান এবং তার স্ট্রাকচারের উপর গবেষণা করা। এই স্পেসক্রাফটে অনেক ক্যামেরা এবং আধুনিক উপকরণ লাগানো হয়েছে, আর এটা সূর্যের যত কাছে যাচ্ছে আমরা ততই নতুন নতুন জিনিস সম্পর্কে জানতে পারছি। আর এখন তো এটা সৌর তুফানকেও রেকর্ড করতে শুরু করে দিয়েছে। অর্থাৎ কিছুদিন আগে পর্যন্ত যে সৌর তুফান আমরা শুধুমাত্র পৃথিবীর মেরুতে অরোরা রূপে দেখতে পেতাম, বর্তমানে সেটা সোলার প্রোবের সাহায্যে শুনতেও পাচ্ছি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সূর্যের মধ্যে সংঘটিত 6টা তুফানের অডিও শোনাবো, যেগুলো সোলার প্রোব রেকর্ড করেছে। পাশাপাশি আমি আপনাদের এমন কিছু ছবিও দেখাবো যেগুলো এখনো পর্যন্ত ক্যাপচার করা সূর্যের সবথেকে কাছের ছবি। তাহলে শুনে নেওয়া যাক সূর্যের আওয়াজ। তবে এই শব্দগুলো শোনার আগে আমি আপনাদের জানিয়ে দেব যে মহাকাশে কোনো ধরনের শব্দ ট্রাভেল করে না। এখন আমি আপনাদের যে অডিও ক্লিপগুলো শোনাতে চলেছি, সেই ডেটাগুলো নাসা কর্তৃক তৈরি করা হয়েছে, যা পার্কাস সোলার প্রোব সূর্যের সামনে যাওয়ার পর বিভিন্ন গ্যাস এবং পার্টিকেলের চাপে এবং ম্যাগনেটিক ফিল্ডে পরিবর্তন হওয়ায় তৈরি হয়েছে। এটা অনেকটা সেইভাবে তৈরি করা হয়েছে যেমনটা আমরা ম্যাগনেটিক ফিল্ড এবং প্রেসারের কারণে হওয়া পরিবর্তনের জেরে স্পিকার এবং হেডফোনের মাধ্যমে কোনো আওয়াজ শুনে থাকি। তাহলে চলুন সবার প্রথম অডিওটা শুনে নেওয়া যাক। এখন আপনারা যে অডিওটা শুনছেন, সেটা সূর্যের বায়ুমণ্ডলে পার্কাস সোলার প্রোব প্রবেশ করার সময় প্লাজমা এবং ইলেকট্রিক পার্টিকেলের চাপের কারণে হওয়া পরিবর্তনকে রেকর্ড করে বানানো হয়েছে।
এছাড়াও আপনারা যে ভিডিওটা দেখছেন সেটাও সোলার প্রোব দ্বারা রেকর্ড করা হয়েছে, যেখানে আপনারা সূর্যের থেকে নির্গত পার্টিকেলগুলোকে দ্রুত গতিতে বাইরে যেতে দেখবেন। বিজ্ঞানীদের মতে এই অডিওতে যে আওয়াজটা উপরে উঠছে এবং নিচে নামছে সেটা সূর্যের বায়ুমণ্ডলে উপস্থিত গ্যাসের চাপের কারণে হওয়া দ্রুত পরিবর্তনের আওয়াজ। এবার আমি আপনাদের দ্বিতীয় অডিওটা শোনাবো। এই অডিওটা সূর্যের আরেকটু কাছে গিয়ে সেখানে গ্যাসের মধ্যে হওয়া পরিবর্তনের মাধ্যমে রেকর্ড করা হয়েছে। শুনে নিন সেই আওয়াজ। এই আওয়াজটাও কিন্তু বেশ ভয়ঙ্কর এবং অদ্ভুত একটা আওয়াজ, যেটা কখনো আস্তে হয়ে যায় আবার কখনো হঠাৎ করে তীব্র হয়ে যায়। এই ধরনের আওয়াজকে বিজ্ঞানীরা একটা বিশেষ নাম দিয়েছেন, যেটা হলো হুইসিলার মোড ওয়েভস। কারণ এই আওয়াজটা শুনলে আপনাদের মনে হবে যেন কেউ ভীষণ দ্রুত সিটি বাজাচ্ছে। এবার শুনে নিন তৃতীয় অডিও রেকর্ডিংটা। এখন আপনারা যে শান্ত এবং ধীরে ধীরে বাড়তে থাকা সিটির মতো আওয়াজটা শুনছেন সেটা সোলার প্রোব দ্বারা রেকর্ড করা হাই চার্জ পার্টিকেলের দ্বারা উৎপন্ন হওয়া প্রেসারের রেকর্ডিং। এই অডিও রেকর্ডিংটাও এই জন্য বিশেষ কারণ এতে সূর্যের থেকে নির্গত একটা বিশেষ ধরনের ওয়েভও রেকর্ড করা হয়েছে। এই ধরনের ওয়েভ প্রচণ্ড হাই ফ্রিকোয়েন্সিতে ট্রাভেল করে। আর যখন সোলার প্রোব দ্বারা রেকর্ড করা এই ডেটা থেকে অডিও ফাইল তৈরি করা হয় তখন আমরা এই ধরনের হাই পিচ অডিও শুনতে পাই। চলুন এবার আমাদের চতুর্থ রেকর্ডিংটা শুনে দেখা যাক। বন্ধুরা, এখন আপনারা যে আওয়াজটা শুনলেন সেটা সূর্য থেকে নির্গত সৌর তুফানের একটা বিশেষ ধরনের ডিসপারসিভ ওয়েভস থেকে জেনারেট হয়েছে। এই ধরনের ওয়েভ সূর্যের অনেক কাছে উৎপন্ন হয়। আর এই ধরনের ওয়েভগুলোর বিশেষত্ব হলো এগুলো অনেক হাই ফ্রিকোয়েন্সিকে বদলে ফেলে। যখন আমাদের পৃথিবীতে দ্রুত গতিতে কোনো তুফান ধেয়ে আসে তখন যেমন আওয়াজ হয়, আমার কিন্তু এই আওয়াজটাও ঠিক সেরকমই মনে হয়েছে। এই বিষয়ে আপনার মতামত কি? কমেন্ট করে অবশ্যই আমাকে জানান। ডিসপারসিভ ওয়েভ সম্পর্কে বিজ্ঞানীদের বক্তব্য হলো সূর্যের মধ্যে চলা এই তরঙ্গ সৌর তুফানের সাথে চলা হাই পিচ ফ্রিকোয়েন্সি ওয়েভ, যেটা পৃথিবীতে পৌঁছালে এর এনার্জেটিক পার্টিকেল পৃথিবীর ইলেকট্রনিক জিনিসের জন্য প্রচণ্ড সাংঘাতিক প্রমাণিত হতে পারে। বন্ধুরা, পঞ্চম অডিওটার সাথে আগের চারটে অডিওর কিন্তু অনেকটা মিল আছে, তবে এই দুটির ডেটা কিন্তু একেবারে আলাদা। পঞ্চম অডিওটা সূর্যের আরও সামনে গিয়ে সেখানে বিভিন্ন গ্যাস এবং পার্টিকেলের সঙ্গে স্পেসক্রাফটের সংঘর্ষ এবং প্রেসারের কারণে হওয়া পরিবর্তনের ফলে রেকর্ড করা হয়েছে। এছাড়াও এই অডিওটা তৈরি করার জন্য সূর্যের ম্যাগনেটিক ফিল্ডে হওয়া পরিবর্তনকেও রেকর্ড করা হয়েছে। এবার শুনে নিন সেই আওয়াজ। অর্থাৎ এই পঞ্চম অডিওতে আপনারা যে আওয়াজটা শুনছেন সেটা সূর্যের মধ্যে সংঘটিত ঝড় এবং সূর্যের ম্যাগনেটিক ফিল্ডে হওয়া পরিবর্তন উভয়ের মেলবন্ধনে তৈরি হয়েছে। বিজ্ঞানীদের মতে এই আওয়াজ এবং ডেটার সাহায্যে তারা সূর্যের মধ্যে হওয়া সৌরঝড়ের ব্যবধান সম্পর্কে জানতে পেরেছেন। অর্থাৎ ভবিষ্যতে বিজ্ঞানীরা এই ডেটার সাহায্যে এটা অনুমান করতে পারবেন যে সূর্যের মধ্যে চলা এই সৌরঝড় কখন এবং কত দ্রুত গতিতে সংঘটিত হয়। চলুন এবার ষষ্ঠ এবং শেষ অডিও রেকর্ডিংটা শুনে নেওয়া যাক। এই অডিও রেকর্ডিংটা এই জন্য বিশেষ কারণ এটা প্রথম এমন রেকর্ডিং যেটা সূর্যে হওয়া সৌরঝড় বা ম্যাগনেটিক ফিল্ডের ডেটা থেকে রেকর্ড করা হয়নি, বরং এই অডিও রেকর্ডিংটা সেই সব ছোট ছোট উল্কাপিণ্ড অর্থাৎ পাথরের আওয়াজ যা সূর্যের শক্তিশালী গ্র্যাভিটির দ্বারা আটকে আছে এবং সোলার প্রোব প্রায় 70,000 কিলোমিটার গতিবেগে সূর্যের দিকে এগিয়ে যাওয়ার কারণে ক্রমাগত এগুলোর সাথে ধাক্কা খাচ্ছে। এবার শুনে নিন সেই আওয়াজ। এখন আপনারা যে আওয়াজটা শুনলেন সেটা সেই সব ছোট ছোট ডাস্ট পার্টিকেলের সাথে পার্কার সোলার প্রোবের ধাক্কা খাওয়ার আওয়াজ। যদিও বিজ্ঞানীদের মতে যত দ্রুত গতিতে এইসব ডাস্ট পার্টিকেল সোলার প্রোবের সাথে ধাক্কা খাচ্ছে
সেই জায়গায় যদি অন্য কোনো স্পেসক্রাফট থাকতো তাহলে সেটা এতদিনে খারাপ হয়ে যেত। কিন্তু পার্কার সোলার প্রোব প্রধানত এই ধরনের পরিবেশে থাকার জন্যই তৈরি করা হয়েছে। এই জন্য এটা ক্রমাগত এইসব পার্টিকেলের সাথে সংঘর্ষের পরেও নিজের গন্তব্যের দিকে এগিয়ে চলেছে, আর শীঘ্রই এটা সূর্যের আরও কাছে পৌঁছে যাবে। তারপর আমরা সূর্যের এমন আরও অনেক ছবি দেখতে পাবো এবং আওয়াজ শুনতে পাবো যেগুলো আমরা আগে কখনো দেখিনি বা শুনিনি। সো বন্ধুরা, এবার আমাকে কমেন্ট করে জানান আজকের এই ভিডিওটা আপনার কেমন লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।